হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি টিপস আপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজ আমি আপনাদের যেটা দেখাবো তাহলে কীভাবে নিজের নামে রিংটোন মেক করবেন, তাও আবার কোনো রকম অ্যাপ ছাড়াই। তো বন্ধুরা, আমরা অনেকেই আপনার নিজের নামে রিংটোন বানাতে পছন্দ করি। অ্যান্ড এটা রিংটোন যদি বাজে তো আপনার নাম ধরে বলবে যে, মনে করুন যে আপনাকে বলবে আপনার নাম ধরে যে আপনার ফোন ধরুন, বা আপনার ফোন বাজছে, বা স্যার আপনার ফোন ধরুন, এরকম কিছু বলবে। অ্যান্ড আপনার বন্ধুরা কিন্তু অবাক হয়ে যাবে। তো এটা নিজের নামে কি সুন্দর একটি পিছনে সুর বাজবে না, আপনার নিজের নামে রিংটোনটা হয়ে যাবে। তো এর জন্য কোনো অ্যাপও লাগবে না, এটা নতুন ট্রিক্স। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এর জন্য প্রথমে আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। আপনি যে কোনো একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর দেখবেন যে আমার ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া রয়েছে। এরকম একটি লিঙ্ক দেওয়া রয়েছে আমার ভিডিও ডিসক্রিপশনে। তো এই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটা সাইটে ঢুকে যাবে, prokerala.com ডাউনলোডস, এরকম একটা সাইটে ঢুকে যাবে। তখন স্টেপ 1, এন্টার ইউর নেম, মানে আপনার কী নামে ধরে আপনাকে ডাকবে। তো আমি যদি এখানে মাহবুব দেই, তো মাহবুব দিলাম আমি। তারপর দেখেন 50 ক্যারেক্টারের মধ্যে আপনাকে নাম দিতে হবে। তারপর আপনি চুজ টেক্সট মেসেজ, আপনাকে কী মেসেজ দিয়ে রাখবে। প্লিজ পিক আপ দ্য কল, মানে আপনাকে কী বলবে, বা সামওয়ান ইজ কলিং ইউ, ইউ হ্যাভ এ কল, আপনার একটি কল আছে, প্লিজ পিক আপ দ্য কল, আপনার কল এসেছে। সামওয়ান ইজ কলিং ইউ, আপনাকে কেউ কল করেছে, এরকম কী দেবে, কী দেবেন সেটা আপনার ব্যাপার। তো আমি সামওয়ান ইজ কলিং ইউ দিলাম। দেওয়ার পর এখানে ফোন পেলে আপনার ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা কী হবে, ফোনের না ক্রিং ক্রিং করে বাজবে নাকি অনেক কিছু। তো আমি যদি এখানে থিম মিউজিক মারি দিলাম। তো তারপর মেক রিংটোনে ক্লিক করবেন। আপনি যে কোনো কিছু মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারেন। তো এখানে দেখেন যে মেক রিংটোন নামে একটা বড় লেখা আছে। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আমি ক্লিক করে দিলাম। তারপর জেনারেটিং নামে একটি অপশন আসবে, একটু ঘুরে ঘুরে করবে, সমস্যা নাই। তারপর হয়ে যাবে কিন্তু 2-1 সেকেন্ডের মধ্যে। তারপর এখানে প্রিপারিং, মানে তৈরি হচ্ছে। দেখেন দেখেন তৈরি হয়ে গেছে। এখান থেকে আপনি প্লে করতে পারবেন, বা নিচে ক্লিক করে আপনি ডাউনলোডও করে নিতে পারবেন। তো আমি যদি প্লে করে ক্লিক করি, Mahabub, someone is calling you. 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 তো দেখেন কি সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা, এখন এখানে আপনি মনে করুন যে এখানে ডাউনলোড MP3 ক্লিক করার পর আপনি ডাউনলোড করে নিতে পারেন, বা এখানে কাস্টমাইজও করতে পারেন। তো এখানে আমি ডাউনলোড MP3 ক্লিক করব। ডাউনলোড MP ক্লিক করার পর অ্যাপটি কিন্তু ডাউনলোডিং হয়ে যাচ্ছে। দেখেন ডাউনলোডিং হয়ে গেছে, দেখেন ডাউনলোড হয়ে গেছে। এটা ওপেন করে আপনি আপনার কলার টিউনে সেট করে রাখতে পারবেন। Mahabub, someone. তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এরকম নতুন নতুন ট্রিক্স অ্যান্ড টিপস পেতে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি আপনার মানে খুবই প্রয়োজন হয় বা ভালো লাগে, তো অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক দিতে ভুলবেন না, কারণ লাইক দিতে সময় লাগে না। আর বন্ধুদের সাথে শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ।